রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত এভাবেই আছড়ে পড়তে পারে সাইক্লোন রেমাল অর্থাৎ ওমানের ভাষায় যাকে বলা হয় বালির ঝড়, সেই সাইক্লোন আছড়ে পড়তে পারে এবং যার ঘন্টায় আছড়ে পড়ার সময় বা পরিভাষায় যাকে ল্যান্ডফল বলা হয় সেই সময় ঘন্টায় 135 কিলোমিটার প্রতি ঘন্টায় এই গতিবেগ থাকতে পারে সাইক্লোনের। এবং সেই জন্য ইতিমধ্যেই ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট তাদের তরফ থেকে আমরা প্রত্যেকেই নিশ্চয়ই পেয়ে গিয়েছি আমাদের মোবাইল ফোনে, সেখান থেকে প্রশাসনিক তরফে এবং প্রত্যেককে সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যাতে কেউ এই সময়টায় বাইরে না বেরোন, যাতে যারা টিনের বাড়িতে রয়েছেন বা গাছের তলায় রয়েছেন কোনোভাবেই যেন না থাকেন, টিনের বাড়িতে বা অস্থায়ী চালাঘরে যারা রয়েছেন তারা যাতে একেবারে তার আগে রাত 10টার অনেকটা আগে যাতে একটা স্থায়ী কোনো মাথার ছাদ আছে এরকম জায়গায় চলে যেতে পারেন, কারণ একটা ভয়ঙ্কর কিছু ঘটতে পারে।